প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে আমার ইউটিউব চ্যানেলে। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখুন, আমি নিজেই স্ট্যান্ডিং মেশিন চালাইতেছি, আর ভিডিওতে আছে আমার আরেকটি ভাতিজা। দেখুন, আমি নিজেই স্ট্যান্ডিং মেশিনকে চালাইতেছি। তাহলে সুন্দর করে দেওয়ার জন্য কাস্টমারের লাক্সারি ক্লেম করা হবে। পরবর্তীতে আরো একটা ভিডিও দেখার আপনারা অপেক্ষা করবেন। দেখুন, আমি নিজে স্ট্যান্ডিং মেশিন চালাইতেছি, সুন্দর করে ইয়ে করতেছি। কাস্টমার আমার দেখাই দেখতেছে যেরকম ইয়ে হচ্ছে, বলতেছি যে আলহামদুলিল্লাহ স্ট্যান্ডিং ব্যাপারটা স্ট্যান্ডিং মেশিন দিয়ে সুন্দর করছে। পরবর্তীতে আরো সুন্দর করবেন অবশ্যই। হ্যাঁ, সুন্দর হয়েছে। আমি নিজে করতে পারি। আলহামদুলিল্লাহ, কারো সাহায্য নেওয়ার দরকার হয়। বাসা বাড়িতে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা যেখানে হোক সুন্দর করে কাজটা আপনার মনের মতো করে দিয়ে আসবো ইনশাআল্লাহ।